তো গাইস, তো আজকে গেছিলাম একটা বাইরের বেটিতে মাটি বোলানোর জন্য। তো আমি কিছুক্ষণ চালানোর পরে আমার হেল্পার ভাইকে গাড়িটা দিয়ে দিলাম। তারপর দেখছি পাশে একটা কাকু আছে, কাকুটা হেল্পার ভাইটাকে বলতেছে এইভাবে কর। তো এত রোদ ছিল, তো রোদের জন্য ভাইকে বললাম একটু গাড়িটা চালাই না। ও গাড়িটা এখন চালাচ্ছে আর আমি একটু রেস্টে আছি। কিছুক্ষণ চালা পরে তাহলে আমি উঠে তারপর লেভেলিংটা করে দিলাম। কাজটা কিরকম হয়েছে সবাই কমেন্টে বলবেন। হ্যাঁ, আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না।